অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কল অথবা মেসেজ আসলে শব্দ হয় না। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে ইমুতে কল অথবা মেসেজ আসলে শব্দ না হয়, তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখন এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদেরকে শুরুতেই যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এখানে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই ইমো অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি কোনো ক্রমে আপনারা দেখতে পারেন আপনাদের ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ওপেন লেখার জায়গায় আপনাদের আপডেট লেখা দেখাবে। যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা 3 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংস এর একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু 3টা অপশন দেওয়া রয়েছে। তো এই 3টা অপশন থেকে যদি আপনাদের এই প্রথমের অপশনটি সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা প্রথম অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রথম অপশনটি সিলেক্ট করে রেখেছি। আপনারাও ঠিক আমার মতো করে এখানে প্রথমের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফ্রেন্ডস অন মাইক নামে একটা অপশন রয়েছে, এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সাউন্ড নামে একটা অপশন রয়েছে। যদি আপনাদের এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এইখানে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা কাজ করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ইন অ্যাপ নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে। আর সেই সাথে নিচে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু এখান থেকে বন্ধ করা থাকবে। নরমালি আপনাদেরও কিন্তু এই দুইটা অপশন এখান থেকে বন্ধ করা থাকবে, আপনারা অবশ্যই এখানে এই দুইটা অপশন চালু করে দিবেন। এখন আপনাদের ইমোতে এই কাজগুলো করা হয়ে গেলে এখন আপনাদেরকে সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে। সেটা দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে করবেন। তো এটা করার জন্য আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা অ্যাপ ইনফোর যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কোণার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে সবার উপরে ডান পাশে শো হতে পারে, আর তাছাড়া অনেকেরই হয়তো এখানে আমার মতো সবার নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা ফরেস্ট স্টপের অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যে ওকে অপশনটি রয়েছে আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে, আমি আপনাদেরকে যে সেটিংস গুলো দেখিয়ে দিলাম আপনারা যদি এই সেটিংস গুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।